মাত্র 1000 টাকায় 10,000 টাকা ডিসকাউন্ট 10,000 ভাই ইনভার্টার টেকনোলজি মাত্র 90 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে মাত্র 90 থেকে 150 টাকা সারা মাসে কারেন্ট বিল একটা ফ্রিজে ভাই একটা ফ্রিজে অনলি মাত্র 19% ডিসকাউন্ট দিচ্ছি 19% ডিসকাউন্ট ভাই 14900 টাকা ফ্রিজ ভাই 14900 এই এটা হচ্ছে ডিপ এবং ডিপি কিন্তু আইস হবে খাবারটা যে আইস করবে কিন্তু এই যে দেখেন এই পাশে কিন্তু পুরোটা নরমাল ভাই নরমাল কিন্তু বড় এটা এই গ্যারান্টি হচ্ছে 12 বছর ভাই 12 বছরের গ্যারান্টি 12 বছর কম্প্রেসর গ্যারান্টি পার্টস গ্যারান্টি 4 বছর সামনে যে ডোর আছে দুইটা ডোরের গ্যারান্টি 3 বছর ভাই 3 বছর গ্যারান্টি 3 বছর ডোরের গ্যারান্টি 5 বছরের ওয়ারেন্টি আছে ইনস্ট্যান্ট কিন্তু ঠান্ডা পানি নিতে পারবে হ্যাঁ সাথে সাথে এবং আপনার সামনে পুরো টাচ সিস্টেম এই যে এগুলো কিন্তু টাচ সম্পূর্ণ টাচ সিস্টেম সম্পূর্ণ ব্ল্যাক কালার খুব সুন্দর একটা চাইল্ড রুম দেওয়া আছে বাচ্চাদের খাবারটা আলাদা রাখার জন্য বাচ্চাদের খাবার এখানে রাখতে পারবে আলাদা রাখতে পারবে এবং ডিপে কিন্তু লাইট আছে লাইট পরিমাণ বড় ফ্রিজ এটা কিন্তু অনেক কাজের লাইটটা আসলে এটা কিন্তু উপরে নরমাল হবে উপরে নরমাল হবে নিচে হবে কিন্তু ডিপ দেখেন আচ্ছা ফ্রিজে ডয়ার আছে ডয়ার খুলে সাথে ইউজ করতে পারবেন আপনারা আচ্ছা ডয়ার খুলে ইউজ করা যাবে লাগে ইউজ করতে আচ্ছা মোবাইলে স্মার্ট কন্ট্রোল করতে পারবেন মোবাইলে কন্ট্রোল করতে পারবেন মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে হ্যাঁ এটা কিন্তু বরফ পড়বে না বরফ জমবে না আচ্ছা এটা কিন্তু ডিপ হিসেবে ইউজ করা যাবে এটা উপরে আছে সম্পূর্ণটা আপনি কোল্ড হিসেবে রাখতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স আবার চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্সে দেখাবো কিন্তু ওয়ালটন ফ্রিজের কালেকশন সবাই কিন্তু নাটিনে সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে জিএইচপি ইলেকট্রনিক্স থেকে মোহাম্মদ নাইম ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাই কি অবস্থা কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন এই তো ভালো আছি আজকে নাকি ভাই মাত্র 1000 টাকা ফ্রি দিচ্ছেন ভাই মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ তার বাসা পাঠাই দিবেন মাত্র 1000 টাকা দিলে হবে মাত্র 1000 টাকা দিলে হবে দেখেন মাত্র 1000 টাকা দিলেই কিন্তু ফ্রিজ চলে যাবে আপনাদের বাসায় অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন প্রথমত আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাই অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জগন্নাথ মোড় ঢালে আচ্ছা জিএইচপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ার এত বড় শোরুম মাত্র এলাকা নাই নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই কিন্তু বাইরের শোরুম আমাদের আচ্ছা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখার পরে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্টাক্ট করবেন তো কথা বাড়াচ্ছি না চলুন আজকের ভিডিওটি শুরু করি তো নাইম ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাই শুরু করব ওয়ালটন সবথেকে বড় দিয়ে শুরু করি সবথেকে বড় ফ্রিজ ওয়ালটন আমাদের নিচতলা সব বড় ফ্রিজগুলো থাকে দোতলা থাকে ছোট এবং মাঝারি আচ্ছা এটা হচ্ছে ওয়ালটনের এখন বর্তমানে সবথেকে লেটেস্ট এবং সবথেকে আপডেট ওকে সামনে পানি ঠান্ডা নেওয়ার জন্য আপনারা ওয়াটার কুলার পানি সিস্টেম করে দিয়েছেন ইনস্ট্যান্ট কিন্তু ঠান্ডা পানি পারবে হ্যাঁ সাথে সাথে এবং আপনার সামনে পুরো টাচ সিস্টেম এই যে এগুলো কিন্তু টাচ সম্পূর্ণ টাচ সিস্টেম সম্পূর্ণ ব্ল্যাক কালার আচ্ছা এবং এটার মধ্যে আপনার কি নাই এটার মধ্যে সব আছে সব যা লাগে একটা ফ্রিজ ওয়ালটন হচ্ছে বিশ্বমানের ফ্রিজ বানাইছে এটা সারা ইন্টারন্যাশনাল মোডে চলতে পারবে এটা সম্পূর্ণ ডিপ ভাই এর পুরোটাই ডিপ ভাই পুরো একদম উপর থেকে নিচে পুরোটা ডিপ আচ্ছা আচ্ছা আর এটা হচ্ছে সম্পূর্ণ নরমাল এই পাশে আমরা একটু দেখাচ্ছি এই যে দেখেন এই পাশে কিন্তু পুরোটা নরমাল ভাই নরমাল কিন্তু বড় এটা নন ফ্রোস্ট ফ্রিজ যার কোনো ডিপটা বড় হয় নরমাল একটু ছোট হয় কিন্তু এটা নন ফ্রোস্ট কোনো ধরনের আইস হবে না সম্পূর্ণ ফ্রিজটাই নন ফ্রোস্ট দেখেন এবং খাবারের মানটা এক সপ্তাহ পর্যন্ত যে রান্না করা খাবার যে টেস্টটা থাকে সম্পূর্ণ ওই টেস্টই থাকবে এক সপ্তাহ পর্যন্ত সেম থাকবে একেবারে আচ্ছা আচ্ছা কোনো ধরনের খাবারের কোনো দুর্গন্ধ হবে না এবং খাবারের মানটা খুবই ভালো থাকবে আর সামনে পানিটা নিতে হলে এখানে পানিটা দিতে পারবে এইখানে কিন্তু পানি দিতে হবে আপনার 3.5 লিটার পর্যন্ত পানি সে এখান থেকে দিতে পারবে 3.5 লিটার পানি আচ্ছা দেখেন ভিউয়ার্স ওকে আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু এরকম একটা গ্যারান্টি বই থাকে যেটা সবসময় দেখাই দিই একেবারে ওয়ারেন্টি বাইরে আছে অনেক ভয় পান মানুষ বুঝায় এ গ্রেড বি গ্রেড আচ্ছা আচ্ছা বি গ্রেড পুরো হলে আপনার গ্যারান্টি এইভাবে থাকবে ওয়ারেন্টি থাকবে না কিন্তু দেখেন এই গ্যারান্টি হচ্ছে 12 বছর ভাই 12 বছরের গ্যারান্টি 12 বছর কম্প্রেসর গ্যারান্টি পার্টস গ্যারান্টি 4 বছর সামনে যে ডোর আছে দুইটা ডোরের গ্যারান্টি 3 বছর ভাই 3 বছর ডোরের গ্যারান্টি 5 বছরের ওয়ারেন্টি আছে আচ্ছা সব লিখে দেবেন 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কেউ বিজের মধ্যে বলে না 1 বছরের পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটা ভিডিওতে কেউ বলবে না কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট কিন্তু গ্যারান্টি আছে ফ্রিজে কোন ধরনের বি গ্রেডের প্রোডাক্ট আমি আমার শোরুমে রাখি না ওকে দেখেন প্রত্যেকটা কিন্তু এ গ্রেডের হবে ঠিক আছে অবশ্যই এ গ্রেডের প্রোডাক্ট এমআরপি হচ্ছে 1,39,990 টাকা আচ্ছা ডিসকাউন্ট দিয়ে 1,19,000 টাকা 19,000 টাকা যারা মনির ভাইয়ের নাম করবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে গোপন ডিসকাউন্ট ভাই গোপন ডিসকাউন্ট দিয়ে দিবেন আচ্ছা এর নাম বলে ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ আচ্ছা এরপর কোনটা দেখাবো আপনার নন ফ্রোস্টের মধ্যে ডাবল ডোরের মধ্যে আরো একটা মডেল আছে আমি ডিসপ্লে করতে পারিনি ওটাও দিতে পারবো আমি আচ্ছা তাহলে আপনার মধ্যে 563 লিটার হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা হচ্ছে 386 লিটারের নন ফ্রোস্ট 86 লিটার সিঙ্গেল ডোরের মধ্যে এটা কিন্তু নতুন কালার সুন্দর একটা কালার আছে একেবারে আপডেট কালার এর মধ্যে কালার अवेलेबल আছে দিতে পারবেন কালার আছে দেখেন আচ্ছা আমি একটু ভিতরে দেখাই দেই উপরে কিন্তু এটা ডিপ হবে নন ফ্রোস্ট আচ্ছা আর এটা হচ্ছে নরমাল নিচে হবে পুরোটাই নরমাল দেখেন নরমাল কিন্তু অনেক বড় থাকে নন ফ্রোস্ট ডিপটা ছিল ডিপটা আলাদা কন্ট্রোল করতে পারবে নরমালটা ছিল নরমালটা আলাদা কন্ট্রোল করা যাবে কিন্তু এটা দেখেন সুন্দর একটা চাইল্ড রুম দেওয়া আছে বাচ্চাদের খাবারটা আলাদা রাখার জন্য বাচ্চাদের খাবার এখানে রাখতে পারবে আলাদা রাখতে পারবে বডিতে কোনো ধরনের আইস হবে না আচ্ছা কোনো আইস হবে না কিন্তু নন ফ্রোস্ট বর্তমানে এমআরপিটা হচ্ছে 66490 ওকে 19% ডিসকাউন্ট দিচ্ছি 19% ডিসকাউন্ট ভাই 19% ডিসকাউন্ট দেয় 49800 টাকা 49800 টাকা কালার अवेलेबल আছে ওকে দেখেন আচ্ছা তারপর দেখা হচ্ছে আপনার 380 লিটারের মধ্যে 380 লিটার মডেল হচ্ছে 3F5 সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে দেখেন পুরো ব্ল্যাক কালার নিতে চান ভিডিও ছাড়ার সাথে সাথে নিতে হবে না আচ্ছা এগুলো কিন্তু থাকে না ঠিক আছে আচ্ছা স্টক আউট হয়ে যায় ভিতরটা দেখাই দিই আচ্ছা আমি একটু ভিতরে দেখাই হচ্ছে ডিপ এই যে পুরোটা ডিপ হবে কিন্তু উপরে এই পাটা হচ্ছে নরমাল এটা কিন্তু নরমাল হবে দেখেন আচ্ছা এগুলো ফ্রোস্ট ফ্রিজ 380 লিটার ফ্রোস্ট বড় হবে কিন্তু আগের মতো মোটা বড় হবে না তুষারের মতো হালকা বড় হবে কিন্তু যাতে আপনার খাবারটাও বেশি রাখা যায় এবং খুব সহজে পরিষ্কার করা যায় ওকে দেখেন এটার মধ্যে কালার अवेलेबल আছে আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ বর্ডারলেস একদম
প্লেন সম্পূর্ণ গ্লাস করা আচ্ছা ইনভার্টার সিস্টেম ইনভার্টার টেকনোলজি মাত্র 90 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে মাত্র 90 থেকে 150 টাকা সারা মাসে কারেন্ট বিল একটা ফ্রিজে ভাই একটা ফ্রিজ অনলি মাত্র আচ্ছা দেখেন তো এটা কত প্রাইস ভাই এটা এমআরপি হচ্ছে 51690 টাকা ডিসকাউন্ট দিয়ে 81800 টাকা অনলি এটা 41800 টাকা 41800 টাকা 41800 টাকা অনলি মাত্র আচ্ছা দেখেন তারপর দেখাবো 380 এর মধ্যে টাচ সিস্টেম ওকে এটা কিন্তু ও সম্পূর্ণ টাচ ডিজিটাল টাচ সিস্টেম টাচ কন্ট্রোল দেখেন সবকিছু এখান থেকে কন্ট্রোল করতে পারো ম্যানুয়ালি কন্ট্রোল করা লাগবে না আচ্ছা দেখেন 380 লিটারের ফ্রিজ এটা ইনভার্টার টেকনোলজি করা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে আচ্ছা পুরোটা ব্ল্যাক কালারে করা দেখেন এটা দেখাই দিই আমরা এটা ভিতরে দেখাই উপরে কিন্তু ডিপ হবে এটা আর নিচে হবে নরমাল নিচে হবে এটা নরমাল দেখেন আপনার সেমি ফ্রোজ বরফ হবে তুষারের মতো হালকা ওকে আচ্ছা আচ্ছা বর্তমান বাজার মূল্য হচ্ছে 53290 টাকা ওকে এগুলো ফ্রিজগুলোতে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি 15% ডিসকাউন্ট থাকবে 15% ডিসকাউন্ট এই ফ্রিজগুলোতে ওকে দেখেন টাচ সিস্টেম ফ্রিজগুলোতে 15% ডিসকাউন্ট 15% ডিসকাউন্ট থাকবে আচ্ছা এটা এমআরপি হচ্ছে 45300 টাকা 45300 টাকা কিন্তু মাত্র এটা এই ফ্রিজে কেউ ভিডিওতে ডিসকাউন্ট বলে না ভাই আচ্ছা বলে আচ্ছা আমি বলে দিই শর্ট থাকার জন্য বলে দিই আচ্ছা 15% ডিসকাউন্ট থাকবে এগুলোতে আচ্ছা এরপর কোনটা দেখা দেখাবেন হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ডিপ এই আমার ফ্রিজটা সবথেকে বড় ডিপ আচ্ছা। এটা হচ্ছে 370 লিটার এটা 370 লিটার মডেল হচ্ছে 3GO 3GO এবং নতুন মডেল হচ্ছে এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি দেখেন আছে নতুন আছে আচ্ছা আগে ইনভার্টার ছিল না ইনভার্টার টেকনোলজি আসছে দেখেন এটা দেখাই দিই উপরে হবে ডিপ এবং ডিপে কিন্তু লাইট আছে লাইট পরিমাণ বড় ফ্রিজ এটা কিন্তু অনেক কাজের লাইটটা আসলে ডিপে এই হচ্ছে নরমালটা দেখা দেই এই হচ্ছে নরমাল স্পেসটা অনেক স্পেস দেখেন যেরকম বড় ডিপ সেরকম বড় নরমাল এটা নরমাল দেখেন আচ্ছা মডেল হচ্ছে 3GO 370 লিটার একটা ফ্রিজ আচ্ছা যার বর্তমান বাজার হচ্ছে 51990 টাকা ওকে ডিসকাউন্ট দিয়ে 41100 টাকা মাত্র ভাই এটা তো 10000 টাকা ডিসকাউন্ট 10000 টাকা ডিসকাউন্ট 10000 ভাই 10000 টাকা ডিসকাউন্ট দেখেন 10000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই ফ্রিজে আচ্ছা এরপর কোনটা দেখাবেন ভাই এরপর দেখাবো হচ্ছে বড় ভাই আপনার এই ব্ল্যাকের মধ্যে একেবারে ফুল ব্ল্যাক দেখেন এটা হচ্ছে 348 লিটারের মধ্যে 48 এর ইনভার্টার টেকনোলজি ফ্রিজ কিন্তু এটা মডেল হচ্ছে 3D8 3D8 348 লিটারের একটা ফ্রিজ আচ্ছা যদি ভিতরটা একটু দেখাই দিই এটা ভিতরে দেখা দেই উপরে কিন্তু ডিপ এই হচ্ছে ডিপ পুরোটা ডিপ হবে আর এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল নিচে হবে পুরোটা নরমাল দেখেন সম্পূর্ণ নরমাল ওকে আচ্ছা এটা কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ এবং সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে টাচ সিস্টেম সামনে বাইরে দেওয়া আছে এই যে এখানে টাচ কন্ট্রোল এমআরপি হচ্ছে 51690 15% ডিসকাউন্ট দিয়ে 43900 টাকা 43900 টাকা 43900 আচ্ছা ওকে এদিকে আরেকটা এরপর এটা দেখাবো কিন্তু আনকমন কালার একেবারে দেখেন কোন কালার আসছে অসাধারণ কালার কালার अवेलेबल আছে এর মধ্যে আচ্ছা, এটা হচ্ছে 341 লিটারের মধ্যে 341 খুব সুন্দর করে ডিজাইন করা একটা হ্যাঁ ভিতরটা দেখাই দিই এটা হচ্ছে 50-50 ভাই হ্যাঁ এটা কিন্তু 50-50 হবে মানে অর্ধেক অর্ধেক হবে দেখেন অর্ধেক নরমাল অর্ধেক ডিপ আচ্ছা ওকে এইটার প্রাইস কত রাখতেছেন এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 48490 ওকে 19% ডিসকাউন্ট দিয়ে 39300 টাকা 39300 টাকা 39300 টাকা হ্যাঁ কালার अवेलेबल আছে তো ভিউয়ার্স এখন আমরা চলে আসলাম জিএসপি ইলেকট্রিক্স এর দ্বিতীয় তলায় তো এইখানেও কিন্তু আমরা আরো কিছু ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো সবাই একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন তো এরপর আমাদের কি দেখাবেন ভাই এরপরে শুরু করি ওয়ালটনের সবথেকে ছোট যে সাইজটা ওকে আর আমরা কিন্তু এটা ধামাকা অফার রাখছি আজকের অফারে সেটা হচ্ছে 14900 টাকা মোটামুটি ইউজ করার মতো ফ্রিজ মানে 14900 টাকা ফ্রিজ নতুন ফ্রিজ হ্যাঁ নতুন ফ্রিজ নতুন ফ্রিজ আচ্ছা আমরা তো দেখাবো তারপর দেখাবো এটা ছোটর মধ্যে এটা হচ্ছে 1B6 132 লিটার একটা ফ্রিজ 132 এর মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে ভাই আচ্ছা আর দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 5 স্টার রেটিং থাকে 5 স্টার রেটিং থাকে এটা হচ্ছে বিএসটি অনুমোদিত যে প্লাস্টিক ইউজ করা হয় এবং আপনার ওদের হচ্ছে এনআইসি মোড আছে হ্যাঁ আচ্ছা আচ্ছা ভিতরটা দেখাই দিই ভিতরে দেখাই দেই এটা হচ্ছে ডিপ ডিপ উপরে পার্টে হবে ডিপ আর নিচের পার্টটা হবে নিচে হবে নরমাল হবে কিন্তু আচ্ছা এই হচ্ছে নরমালটা দেখেন এটা মোটামুটি সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলরদের জন্য আচ্ছা বর্তমান বাজার মূল্য হচ্ছে ছোট ফ্যামিলি তারা কিনে নিতে পারে আচ্ছা কালার প্রিন্ট अवेलेबल আছে এর মধ্যে ওকে এটা কত প্রাইস ভাই 26990 টাকা হচ্ছে এমআরপি আচ্ছা ডিসকাউন্ট দিয়ে 21900 টাকা তার মানে দেখেন 5000 টাকা ডিসকাউন্ট ছোটটা ফ্রিজে 5000 টাকা ডিসকাউন্ট হ্যাঁ ওকে দেখেন এরপর কোনটা দেখেন এরপর দেখাবো এটা থেকে একটু বড় এটা হচ্ছে আপনার 157 লিটার খুব সুন্দর একটা কালার এটা আচ্ছা এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে ওকে 157 লিটারের মধ্যে মডেল হচ্ছে 1D4 এটা 1D4 ভিতরটা দেখাই দিই আমি একটু এই যে দেখেন এটা ডিপ উপরে হবে পুরোটা ডিপ আচ্ছা এই পাটটা হচ্ছে নিচে হবে কিন্তু নরমাল দেখেন সম্পূর্ণ ফ্রেশ ফ্রিজ কোন ধরনের একটা ময়লা টলা কিছু নাই আচ্ছা আচ্ছা বি গেটের কোনো প্রমাণ করার মতো কিছু নেই আজকে প্রমাণ করতে পারে অবশ্যই জরিমানা জাগরণ তাই দিতে রাজি আছে আচ্ছা আচ্ছা 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয় বড় ভাই কোনো খাবারের দুর্গন্ধ হবে না আচ্ছা এবং ওয়ালটনের কোনো ধরনের ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না না সব ধরনের ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ড করা আছে অটোমেটিক দেওয়া আছে এটা এমআরপি হচ্ছে 28990 টাকা 19% ডিসকাউন্ট 23500 টাকা 23500 টাকা 23500 টাকা হ্যাঁ আচ্ছা দেখেন এরপর তারপর দেখাবো হচ্ছে আপনার নিচে ডিপ উপর নরমাল যারা চায় গ্রাম অঞ্চলের মানুষ এগুলো চায় আসলে যারা হচ্ছে উপর নরমাল থেকে নিচে ডিপ থেকে ভিতরটা দেখাই আমরা একটু দেখাই দিই এটা কিন্তু উপরে নরমাল হবে উপরে নরমাল হবে নিচে হবে কিন্তু ডিপ দেখেন আর ডিপের মধ্যে ডয়ার সহকারে এটা কিন্তু চাইলেও ফুল ইউজ করতে পারবেন কুলে ইউজ করা যাবে লাগিয়ে ইউজ করতে পারবেন কিন্তু দেখেন আচ্ছা দুই মোড ইউজ করতে পারবেন আপনারা এবং এইটার প্রাইস কত রাখতেছেন এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 36990 19% ডিসকাউন্ট দিয়ে 29600 টাকা 29600 টাকা 29600 ভাই প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल আছে কালার প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल জাস্ট দয়া করে খালি ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন কালারের একটা ফ্রিজে না কম আর 2 থেকে 3টা করে কালার দেওয়া যাবে আচ্ছা দেখেন ওকে এরপর দেখাচ্ছি 223 লিটারের মধ্যে 223 এটা হবে উপরে নরমাল নিচে ডিপ আচ্ছা দেখেন এটা উপরে নরমাল হবে উপরে হবে নরমাল হবে নিচে হবে নিচে হবে কিন্তু এটা ডিপ দেখেন এবং প্রত্যেকটা ফ্রিজে ডয়ার আছে ডয়ার খুলে সাথে ইউজ করতে পারবেন আপনারা আচ্ছা
ডোর খুলে ইউজ করা যাবে, লাগে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম। 1,40,000 দামের ফ্রিজে যে গ্যারান্টি ওয়ারেন্টি বলছি, আচ্ছা ওই 15,000 দামের ফ্রিজও সেম গ্যারান্টি, সেম গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখেন এটা আমার হচ্ছে 37,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা, 30,800 টাকা, এবং মাত্র 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি করব আমরা। মাত্র 1,000 টাকায়, 1,000 টাকা সারা বাংলাদেশ, জাস্ট 1,000 টাকা অ্যাডভান্স করবে, মাল পাঠিয়ে দিব। আচ্ছা আজকে ফ্রিজ অর্ডার করছে হচ্ছে আপনার 90 টাকা ফ্রিজ অর্ডার করছে আমার, বাকি 1,000 টাকা পাঠিয়ে আপনি পাঠান, মাল পাঠিয়ে দিয়েছি, মাল পাঠিয়ে মানে 1,000 টাকা দিলে কিন্তু ফ্রিজ চলে যাবে। আচ্ছা আচ্ছা ওকে। আমরা এটা হচ্ছে আপনার 163 লিটারের মধ্যে নতুন একটা কালার আছে, সেই কালার খুব কিন্তু সুন্দর এটা একটা কালার আছে। ওকে, আরো কালার দেওয়া যাবে এটার মধ্যে, এটা একটা কালার, আরো 3-4টা কালার আছে, আরো 3-4টা কালার আছে। আচ্ছা আচ্ছা দেখেন, এর ভিতরটা দেখাই দিই। এটা হচ্ছে ডিপ, উপরে ডিপ হবে কিন্তু এটা, আর এটা হচ্ছে নরমাল, এবং নিচে হবে নরমাল। এটা দেখেন। আচ্ছা তো এইটার প্রাইসটা কত এটা রাখছেন? এমআরপি হচ্ছে 32,990, ওকে, ডিসকাউন্ট দিয়ে 26,700 টাকা, 26,700 টাকা এটা দেখেন, এবং 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজই ওকে আপনার কালার अवेलेबल এবং হচ্ছে মডেল अवेलेबल আছে। আচ্ছা আপনারা যারা না আসতে পারেন, দূরে যারা আছেন, অলরেডি ইমো হোয়াটসঅ্যাপ নক করলে হবে, মডেল অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন কিন্তু। আচ্ছা আর এটা হচ্ছে আপনার 2E0 মডেল, 5050 টা মডেল, এটা হচ্ছে 250 লিটার, 250 লিটার দেখাই দিই, এটাও কালার अवेलेबल আছে। এই যে উপরে ডিপ হবে কিন্তু এটা দেখেন, আর এই হচ্ছে নরমাল, নিচে হবে কিন্তু নরমাল এটা। আর এই ফ্রিজটা হচ্ছে অবশ্যই ভিতরে খাবার রাখি ঠান্ডা হয়, আর বাইরের খাবারটা যখন বেশি সময় নেয়, এটা ডোরের মধ্যে এর মধ্যে সিস্টেম করছে, যেটা হচ্ছে বাইরের খাবারটা খুব দ্রুত ঠান্ডা করবে। হ্যাঁ, সামনের খাবারটাও খুব দ্রুত ঠান্ডা হবে। ওকে, বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,990, আচ্ছা আপনার 19% ডিসকাউন্ট দিয়ে 33,200 টাকা, 33,200 টাকা দেখেন, 33,200 টাকা, মাত্র 33,200 টাকা ফ্রিজ। 33,200। আচ্ছা এরপর কোনটা দেখাবেন? এরপর দেখাবো হচ্ছে আপনার 2D4 244 লিটারের মধ্যে। ওকে, এটা আপনার খুব সুন্দর একটা কালার, এক কালারের মধ্যে অসাধারণ কালার করা আছে। আমি এটা দেখেন উপরে থাকবে ডিপ, এটা কিন্তু উপরে থাকবে ডিপ, এই হচ্ছে নরমাল, নিচে থাকবে নরমাল। এটা মডেল হচ্ছে 2D4। এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,790 টাকা, ওকে, 19% ডিসকাউন্ট দিয়ে 32,200 টাকা, মাত্র 32,200 টাকায় ফ্রিজ দেখেন। আচ্ছা এরপর কোনটা দেখাবেন? এরপর দেখাবো হচ্ছে এক কালারের মধ্যে, ওরে ভাই এরকম কালার পাওয়া যায় না কিন্তু আসলে, খুব সুন্দর একটা কালার আছে। আচ্ছা এটা আপনার মডেল হচ্ছে 2B6 2B6 মডেল, 256 লিটারের ফ্রিজ। ওকে, এটা কিন্তু আবার উপর হবে নরমাল, হ্যাঁ উপরে কিন্তু নরমাল, এটা উপরে নরমাল হবে, আর নিচে হবে ডিপ। নিচে হবে কিন্তু ডিপ। এটা মোটামুটি 4টা ডয়ার আছে বড় মধ্যে, 4টা ডয়ার বড় বড় 4টা চাইলে ডয়ার এগুলো আছে, খুলে ইউজ করতে পারবেন, সাথে অনেক বড় বড় কিন্তু ডয়ার গুলো। ডয়ারগুলো আচ্ছা একটা খাবারের গন্ধ একটা যাবে না এটাতে। আচ্ছা সুবিধাটা ভালো এটার মধ্যে। আচ্ছা তো এটার প্রাইস কত? এটা এবার 40,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা অনলি, মাত্র 32,800 টাকা দেখেন, এটা মাত্র 32,800। ওটা থেকে যারা এক্সেস বড় নিতে যাচ্ছে, ওকে, এটা হচ্ছে এটা থেকে একটু বড়, এটা একটু এক্সাইজ বড় এটা আছে, 268 লিটার মডেল হচ্ছে 2E4 এটা মডেল নাম্বার। এটা দেখাই দিই। ওকে, এই হচ্ছে নরমাল। আমি কিন্তু বলে দিই আপনাদের মডেল নাম্বার মনে রাখতে হবে না, শুধু একটা স্ক্রিনশট পাঠিয়ে দিলে তাহলে কিন্তু হবে। আচ্ছা এই হচ্ছে ডিপ, এই যে দেখেন এটা আপনি নিচে ডয়ার আছে, নিচে হবে ভাই ডিপ, এটা হ্যাঁ নিচে ডিপ হবে। আচ্ছা নিচে ডিপ, উপরে কিন্তু নরমাল হবে। হ্যাঁ এটা ওকে, এই যে ডয়ার অনেক বড় বড় থাকবে। আচ্ছা দেখেন এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 43,490, ওকে, 19% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা, 35,200 টাকা দেখেন, এটা কিন্তু একমাত্র আমাদের এই শোরুমটার মধ্যেই আচ্ছা ডয়ার ফ্রিজ এবং ডয়ার ছাড়া ওকে সবগুলো ফ্রিজ अवेलेबल, সব ধরনের ফ্রিজ কিন্তু আছে, পাবে না কিন্তু আমার এখানে ডয়ার ছাড়া ফ্রোস্ট নন ফ্রোস্ট সব अवेलेबल, সব ধরনের ফ্রিজিং अवेलेबल আছে আমাদের কাছে জিএসপি ইলেকট্রনিক্সে। তারপর দেখাবো এইখানে একটা দেখার একটা মডেল 3D7 এটা হচ্ছে আপনার 347 লিটার একটা ফ্রিজ। ওকে, এটা যদি ভিতরটা একটু দেখাই দিই। আচ্ছা আপনাকে দেখাই, উপরে থাকবে কিন্তু ডিপ, এটা উপরে ডিপ হবে, উপরে ডিপ থাকে, ডিপ কিন্তু লাইট দেওয়া আছে, এখানে লাইট দেওয়া আছে, আর হচ্ছে নরমালটা নিচে হবে কিন্তু নরমাল দেখেন। আচ্ছা এটা হচ্ছে 347 লিটারের মধ্যে নরমাল 50 এটা ফ্রিজ। আচ্ছা এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,690, 48,690 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 39,400 টাকা, 39,400 টাকা হবেন দেখেন। এরপরে এইখানে একটা দেখাই ফ্রিজ, আমরা টাচ সিস্টেমের মধ্যে, টাচ সিস্টেম মাত্র সেল হইছে, এটা চলে যাবে এখান থেকে। আচ্ছা এটা কিন্তু চলে যাবে, এটা মডেল হচ্ছে 38 358 লিটার একটা ফ্রিজ। আচ্ছা ইনভার্টার সম্পূর্ণ টাচ ও মোবাইলে স্মার্ট কন্ট্রোল করতে পারবে, মোবাইলে কন্ট্রোল করতে পারবে, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে। হ্যাঁ আচ্ছা দেখেন, আর যদি ভিতরটা দেখাই দিই, উপর হবে নরমাল, উপরে হবে নরমাল, কিন্তু এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড়, উপরে নরমাল, নিচে ডিপ, সবথেকে বড়, নিচে হবে কিন্তু ডিপ, আর নিচে হবে ডিপ, নিচে ডিপ হবে বড় বড় ডয়ার। ওরে ভাই কত বড় চাইলে ডয়ার খুলে সে ইউজ করতে ডয়ার পারবে, খুলে কিন্তু ইউজ করতে পারবেন দেখেন। আচ্ছা তো এইটার প্রাইস কত রাখতেছেন? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 53,200 টাকা হচ্ছে এমআরপি, 15% ডিসকাউন্ট দিচ্ছি, আপনার 45,000 সামথিং আসে আর কি, 45,000 টাকা, 45 সামথিং আসে, একটু বেশি আসে আর কি। হ্যাঁ এটা প্রায় এটা রেট একটু বেশি। আর এখন দেখাবো হচ্ছে 341 এর মধ্যে, এটা হচ্ছে আপনার 3B0 মডেল, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী আছে, এটা কালার প্রিন্ট अवेलेबल আছে। ওকে ভিতরটা দেখাই দিই, ডিপ, এটা হচ্ছে ডিপ। আচ্ছা নিচে হবে নরমাল, নিচে হবে নরমাল, কিন্তু এটা নরমাল 50-50 হবে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,490, ওকে ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা নিবে, 38,500 টাকা এটা। এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন? এরপর দেখাবো যারা ছোটখাটো দোকান, মুদি দোকান আছে বা রেস্টুরেন্ট আছে, ওকে কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য, এটা খুব আপনার ওয়ালটনের মধ্যে, এবং এটা কিন্তু আপনার খুবই মোটা একটা গ্লাস ইউজ করা যায়, অনেক হেভি, কিন্তু খুব হেভি একটা গ্লাস, হেভি হবে। এবং আপনার উপরে পাটটা গেছে
চাইলে একটু ডিপ হিসেবে ইউজ এটা কিন্তু ডিপ হিসেবে ইউজ করা যাবে। এটা উপরে আছে, সম্পূর্ণটা আপনি কোল্ড ড্রিঙ্কস হিসেবে রাখতে পারবেন সে। ওকে দেখেন। আচ্ছা এটা কত লিটার ভাই? এটা হচ্ছে 260 লিটার। 260 এবং লিটার। এটা থেকে বড় 440 লিটার আমার কাছে আছে। আচ্ছা যাদের যেটা লাগবে একটা স্ক্রিনশট দেওয়া পাঠিয়ে যাবে। দিন। হ্যাঁ, আচ্ছা এটা এমআরপি হচ্ছে 57990, ওকে ডিসকাউন্ট দিয়ে 47000 টাকা অনলি মাত্র। 47000 টাকা এটা 47000 দেখেন। টাকা, হ্যাঁ। আচ্ছা এরপর কোনটা দেখাবেন? এরপর দেখাবো আপনারা যারা বাজেট কমের মধ্যে একটু বড় ফ্রিজ চাচ্ছে। ওকে এটা হচ্ছে আপনার আচ্ছা, 3X7 মডেল। কম বাজেটে বড় ফ্রিজ। বড় ফ্রিজ, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে 3X7 360 লিটার একটা ফ্রিজ। ওকে যদি ডিপটা দেখাই, আচ্ছা আমাকে দেখেন, এটা কিন্তু ডিপ, উপরে ডিপ হবে, বড় ডিপ, অনেক জায়গা দেখেন, অনেক কিছু আপনারা রাখতে এটা পারবেন। এটা হচ্ছে নরমাল দেখেন, অনেক স্পেস কিন্তু নরমালি এখানে। 50-50। আচ্ছা অর্ধেক অর্ধেক হবে এটা। বর্তমান বাজার মূল্য হচ্ছে 44990 টাকা, ওকে ডিসকাউন্ট দিয়ে 36400 টাকা। দেখেন 36400 টাকা, এত বড় ফ্রিজ, অনেক বড় একটা আচ্ছা অনেক বড় ফ্রিজ কিন্তু এটা। আর আচ্ছা এটা থেকে হচ্ছে এটা একটু রেট বেশি, ওকে এই ডোর ডিজাইনটার জন্য একটু ডিজাইনটা কিন্তু আলাদা, এই শেপটা আলাদা হবে। ভিতরটা সেম থাকবে, তাও দেখাই দিই। ওকে সেম কিন্তু ভেতরে একবার সেম থাকবে, কিন্তু এইটা নরমাল। হ্যাঁ একদম সেম। এটা প্রাইস কত ভাই? আপনার ওটা থেকে এটা হচ্ছে আপনার 600 টাকার মতো বেশি, 600 টাকা বেশি হবে, 37100 টাকা আসবে আর কি। শুধু যে এইটুকু জায়গা আর এটার জন্য 37100 টাকা। যাদের যেটা ভালো লাগবে ডিজাইনটা এটা নিতে পারেন। আচ্ছা এরপর কোনটা ভাই? এরপর দেখা যাচ্ছে ভাই আপনার 3A2 মডেলের মধ্যে 50-50 যারা চাচ্ছে, ওকে এটা 50-50 এর মধ্যে 3A2 GDL কালার প্রিন্ট अवेलेबल আছে। আচ্ছা এটি উপরে থাকবে কিন্তু ডিপ, হ্যাঁ এই হচ্ছে উপরে ডিপ, থাকবে ডিপ আর এবং নিচে থাকবে হচ্ছে নরমাল দেখেন। আচ্ছা এইটার প্রাইস কত রাখছেন ভাই? বাজার মূল্য হচ্ছে 46490, ডিসকাউন্ট দিয়ে 37700 টাকা। 37700 টাকা এই দেখেন। ওকে এরপর কোনটা দেখাবো? দেখাবো হচ্ছে আপনার 2:2 মডেল, যারা ইনভার্টার চাচ্ছে, ইনভার্টার ছাড়া হবে না। আচ্ছা এই সাইজটা থেকে ইনভার্টার শুরু, মডেল হচ্ছে 2:2 282 লিটার। 282 লিটার হ্যাঁ ফ্রিজ, যদি ভিতরটা দেখাই দিই, ইনভার্টার টেকনোলজি কিন্তু উপরে ডিপ হবে এটা, আর এই হচ্ছে নরমাল, নিচে হবে নরমাল দেখেন এটা। আচ্ছা এটার প্রাইস কত? মোটামুটি এটার এমআরপি হচ্ছে আপনার 43990, ওকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 35600 টাকা। 35600 টাকা দেখেন। 600 টাকা ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে শুরু এখান থেকে সাইজটা। আচ্ছা এটা থেকে কিন্তু সাইজটা শুরু হচ্ছে ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এটা হচ্ছে সবথেকে আমাদের এখন সবচেয়ে রানিং প্রোডাক্ট, মানে সেই কিন্তু কালার अवेलेबल আছে এটার মধ্যে, আর 3টা থেকে 4টা কালার अवेलेबल আছে এটার মধ্যে। আচ্ছা মডেল হচ্ছে 2B3 223 লিটার একটা ফ্রিজ। আচ্ছা যদি ভিতরটা একটু দেখাই, একটু ভেতরে দেখাই দেই, এটা উপরে হবে ডিপ, ডিপে কিন্তু লাইটও আছে দেখেন, আর হচ্ছে নরমাল, এই হচ্ছে নিচেটা নরমাল। 50-50 মডেল। এটার প্রাইস কত ভাই? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 37790, ওকে ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 30600 টাকা। মাত্র 30600 টাকায় ফ্রিজ দেখেন এটা। আর ওই মডেলটা এই মডেলটা যে সেম শুধু এটা ছিল এই ডোরের ডিজাইনটার জন্য দাম বেশি ছিল, এটা হচ্ছে দামটা কম, এর একটু দাম কম আছে এটা সেম কিন্তু থাকবে, ডিসকাউন্ট প্রাইস 30400। এটা 30400 টাকা দেখেন, এই যে উপরে লাইটও থাকবে, এটা মাত্র 30400 টাকায় ফ্রিজ। আচ্ছা এদিকে আরো কালেকশন আছে, আমাকে দেখায় দেই। এই যে এটা হচ্ছে আপনার 213 লিটারের মধ্যে, এটাও 213 লিটার, এটাও 213 লিটার, দুটোই সেম। আচ্ছা জাস্ট একটু 1000 টাকা রেট বেশ কম আর কি। ওকে এর কত এটা হচ্ছে আপনার বর্ডারলেস, এটা হ্যাঁ এটা কিন্তু বর্ডারলেস, আর এটা হচ্ছে বর্ডার। আচ্ছা এটা কিন্তু বর্ডার আছে, এই যে দামটা পাশে কম, দেখেন। এটা ডিসকাউন্ট প্রাইস 27600, এটা 7600, ডিসকাউন্ট হচ্ছে 28350 টাকা। 350। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, উপরে ডিপ হবে এটা, আর এই হচ্ছে এবং নরমাল, নিচে হবে কিন্তু নরমাল দেখেন, 50-50। অর্ধেক অর্ধেক হয় ফ্রিজটা। আচ্ছা এরপর কোনটা দেখাবেন? এরপর দেখাবো ভাই নন ফোস্ট, ওয়ালটন সবথেকে ছোট নন ফোস্ট, যারা নন ফোস্টই লাগবে ছোটর মধ্যে। আচ্ছা আচ্ছা এটা দেখেন একেবারে ছোট ফ্রিজ, মানে নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ছোট 217 লিটার একটা ফ্রিজ এটা। আচ্ছা মাত্র 217 লিটার, এটা এবং হচ্ছে আপনার উপরে ডিপ, উপরে ডিপ কিন্তু অনেক বড় ভাই, নন ফ্রস্টের ভিতরে অনেক বড় এই আছে হচ্ছে দেখেন নরমালটা। এটা। নিচে হবে কিন্তু নরমাল দেখেন। আচ্ছা এটা কিন্তু বরফ পড়বে না, বরফ জমবে না। হ্যাঁ। আচ্ছা এটা প্রাইস কত ভাই? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 39990 টাকা, ওকে ডিসকাউন্ট দিয়ে 32400 টাকা অনলি মাত্র। 32400 টাকায় নন ফ্রস্ট ফ্রিজ পাবেন কিন্তু দেখেন। নাই ভাই এরপর কি কালেকশন দেখাবেন? এরপর দেখাবো একবার কাঙ্ক্ষিত যে ফ্রিজটা আমাদের, ওকে 14900 টাকা অনলি মাত্র, মাত্র ডিসকাউন্ট প্রাইস 14900 টাকা ফ্রিজ ভাই, 14900। দেখেন। গ্যারান্টি সেম, 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি, দেখেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মাত্র 14900 টাকায় ফ্রিজ। ভিতরে দেখাই, ওরে ভাই এটা হচ্ছে সম্পূর্ণ নরমাল, এটা এই যে নিচের দিকে নরমাল, এটাও নরমাল, পুরোটা নরমাল হবে, এইটুকু হবে শুধুমাত্র ডিপ দেখেন। খুলে দেখাই তারপর। এই যে এটা কিন্তু ইনটেক করা আছে, অনেকেই বলেন বি গ্রেডের প্রোডাক্ট, তাহলে ভাই ইনটেক করা থাকে কেমনে? এই যে দেখেন ভাই কিন্তু খুলতাছে, এই যে আমাকে দেখা দেই, এই এটা হচ্ছে ডিপ, দেখেন এটা এবং ডিপে কিন্তু আইস হবে, খাবারটা যে আইস করবে কিন্তু দেখেন এখানে এবং আইস এই খাবারে যে রাখবে ডিপের খাবারটা কিন্তু নিচে দুর্গন্ধ আসবে না। আচ্ছা দেখেন এটা ভিতরে থাকবে, আলাদা করা আছে, হ্যাঁ, টোটালি সম্পূর্ণ আলাদা আলাদা করা এটা। আচ্ছা উপরে হবে ডিপ আর এবং নিচে হবে নরমাল। এটা কত লিটার ফ্রিজ ভাই? এটা হচ্ছে আপনার 93 লিটার, এটা 93 লিটার। আচ্ছা এটা আপনার ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 14900 টাকা দেখেন, মাত্র 14900 এবং টাকায় এই সেম ফ্রিজটাই আচ্ছা যদি আপনি এই কনফিগারেশন ছাড়া নেন, এটা ছাড়া আচ্ছা আচ্ছা এবং এইগুলো ছাড়া যদি নেন, তাহলে অনলি মাত্র 14000 টাকা, মাত্র 14000 টাকা। হ্যাঁ শুধু এইগুলো ছাড়া নিলে। আচ্ছা 900 টাকার জন্য কম নিয়ে লাভ নেই, এটা সহ নিয়েন 14900 টাকায়। আচ্ছা তো ভাই অনেকেই সরাসরি আপনাদের শপে আসছে, সেক্ষেত্রে অ্যাড্রেসটা আমাদের শপের হচ্ছে সাইদাবাদ জনগণের ঢালে, আচ্ছা নাসির টাওয়ার, GHP ইলেকট্রনিক্স আমাদের। তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।